হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে পটল ভাজি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি পুরো না টেনে অবশ্যই দেখবেন। আমি আজকে 3-4টা পটল নিয়েছি, আমি কুচি করে নিয়েছি। তারপর আমি একটা ছোটো সাইজের আলু দিব, এটাও কুচি করে নিব। চলুন আমরা পটল ভাজি করে নিই। চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, আমি 1 চা চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নিব। 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি লম্বা করে। আমি এখন ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালো করে কষিয়ে নিব। আমি এখানে এখন পরিমাণ মতো লবণ দিব। এক চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মশলা গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর 1/2 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন পটলগুলো দিয়ে দিব। আলু কুচি করে নিয়েছি। পটলগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা বাসায় অবশ্যই আমার এই পটল ভাজি অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাজিগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলা পরিবেশন করব। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।